আসসালামু আলাইকুম বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ব্লুটুথ বক্স আছে, মিনি ব্লুটুথ বক্স। এই বক্সটির সমস্যা দেখেন, এখানে থেকে যখন চার্জ দিচ্ছি তখন কিন্তু চার্জ হচ্ছে না বা ব্লুটুথটা বাজছেও না। তো আমি একবার অন করে দেখাই আপনাদের। দেখেন সমস্যাটা বেশি কিন্তু দেখেন এরকম ফুট মারছে। এই সমস্যাটা হয় ব্যাটারি ডাউন হলে। ব্যাটারি ডাউন হয় যদি ঠিক মতো চার্জ না হতে পারে সে সময়। তো আমরা আগে থেকে নাটকটা খুলে রেখেছি। এখন আমি মেন বিষয়টি আপনাদেরকে দেখাই। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখেন এই জায়গাটায় কিন্তু সে চার্জিং পিনটি ছিল। এই পিনটি এখান থেকে এমনও বাজেভাবে ভেঙে গেছে যে জায়গায় রাং দিয়ে ঝালাই করা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছে। তো দেখেন এসে পিনটি, তো এইটা আমি স্ক্রিনে এই জায়গায় লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে পিনগুলো ভেঙে গেলে লাগাতে হয়। আমি ফার্স্টে যেটা করব, দেখেন একটু সুপার উলটা নেব। তো আমি ফার্স্টে এটা মাপ দিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, এই জায়গায় এখন আমি যেটা করব একটু আটা দিয়ে নেব। আবার বেশি দেবো না, অল্প, এরকম অল্প আটা দিয়ে দেবেন। দিয়ে যেটা করবেন, দেখেন যে সাইডটি যে ভেঙে গেছে ঠিক সেই লেভেলে আমরা একটা লাগিয়ে দেবো। দেখেন বন্ধুরা, এটা কিন্তু খুব সহজে সে লেভেলে কিন্তু লেগে গেছে। এখন যেটা করব দেখেন এর গুঁড়াটা আমরা একটু রাং দিয়ে ঝালাই দিয়ে দেবো। কিন্তু ঝালাই দিলে তো শুধু হবে না, এর আরো অনেক কাজ আছে, সেগুলো আপনাদেরকে দেখা লাগবে। সেজন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখেন এই জায়গাতে কিন্তু অনেক নিচ থেকে অনেক পয়েন্টগুলো ছিঁড়ে গেছে, সেগুলো কিভাবে লাগাতে হয় সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে এগুলো লাগাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিনটি কিন্তু আমাদের ঠিকঠাক লাগানো হয়ে গেছে। এখন যেটা করব, এই জায়গায় শুধু আমরা যে রাং ধরিয়ে দিলে এটা টেকবে তা কিন্তু নয়, এতে আরো কিছু গোপন কাজ আছে, সেগুলো আমি আজকে আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মাইনাস লাইনটা আছে, এটা এই জায়গায় থেকে কিন্তু খুব বাজেভাবে ওটা প্রিন্টটি উঠে গেছে। তো ওই জায়গায় আমরা যেটা করব, আমরা এরকম চিকন তার নেব, নিয়ে দেখেন এই চিকন তারের আগায় কিন্তু আমরা একটু রাং ধরিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমরা একটু জাম্পার করব, ওই গুঁড়ার ওই ছোটো পিনটি লাগিয়ে আমরা সরাসরি নেগেটিভে লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু আমরা একটি জাম্পার সরাসরি, দেখেন এখান থেকে একটি জাম্পার সরাসরি আমরা নেগেটিভই লাগিয়ে দিয়েছি। তো এখন যেটা করবো, আপনারা দুপুরে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমাদের পিনটি কিন্তু, দেখেন এখান থেকে কিন্তু আমরা পিনটি লাগানো হয়ে গেছে। এখন যেটা করবো, দেখেন এই যে গ্লুকন আটা আছে, এটা আমরা এক জায়গায় গালিয়ে ভালোভাবে এঁটে দেবো। কিন্তু পরবর্তী নড়চড় হতে গেলে আটায় কামাই ধরবে। দেখেন এভাবে আপনারা দেবেন। পরবর্তীতে যখন আটাটি শুকিয়ে যাবে তখনই কিন্তু আমরা পিনটি লাগিয়ে চেক করব। আমরা কাটা না বাড়িয়ে এটা আমরা এটে ফেলে আমরা চার্জিং লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু এটা আটা হয়ে গেছে। তো আমরা একবার চার্জে লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন চার্জিং সকেটে টাইপ, দেখেন এ জায়গায় কিন্তু সিগন্যাল যাচ্ছে। আমরা একবার অন করে দেখি। The Bluetooth device is ready to pair.
দিচ্ছি। আমাদের লাইনটি কিন্তু সবকিছু ঠিকঠাকই আছে। দেখেন আমি আরেকবার অন করে দেখাচ্ছি। The Bluetooth device is ready to pair. এইভাবে আপনারা খুব সহজে কিন্তু এসব বক্স করা ঠিক করে ফেলতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।